একদিন এক কাক খাবার সংগ্রহ করতে যায়, আর তারপর যাওয়ার পথে সে একটা ডাইনি ও একটা রাক্ষসের মুখে পড়ে, আর তারা তাকে খাবে বলে ধরে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে চলে যায়। আর এই ঘটনাটি এক সারস পাখি দেখে ফেলে। সে তখন টুনিকে সব কথা খুলে বলে, আর এরপর টুনি যা বুদ্ধি বের করে সেটা দেখার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে বলো 5-এর সাথে 4 যোগ করলে কত হয়। এরপর টুনি একটা পুতুল নিয়ে যায়, সেখানে গিয়ে দেখে তারা নাক ডেকে ঘুমাচ্ছে, আর এই সুযোগে টুনি পুতুলটাকে সেখানে রেখে কাকটাকে নিয়ে সেখান থেকে চলে আসে।